গাইস ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। আমি দেবাশিস শর্মা, তোমরা দেখছো আরবান সাউন্ড। তো গাইস অনেক দিন ধরে যেহেতু অফ টাইম ছিল, তো সেই অফ টাইমে পেয়ার বক্স ভরা যায়নি। আর নর্মালি ছোটো মোটো প্রোগ্রাম ছিল, তো সেখানে 12 ইঞ্চি দিয়ে হয়ে গেছিলো। তো আজকে পেয়ারটা বের করে সাউন্ড চেক করব আর দেখি কিছু খারাপ হয়েছে নাকি, কারণ অনেক দিন ধরে বসে আছে। আর গাইস বক্স ভাড়া না গেলে মাঝে মাঝে চেক করে নেওয়া উচিত, আমি তো ছাড়িয়ে দিচ্ছি ভেবে। তো আজকে বের করে চেক করব। আর হ্যাঁ গাইস, রাজ নতুন মনিটর কিনছে, চলো তোমাদেরকে দেখাই। তো গাইস এই হচ্ছে রাজের মনিটর, একটা দুটা। এটা বাইরে বের করে কেন ভিডিও শ্যুট করছি, কারণ এর কালার কোয়ালিটিটা দেখানোর জন্য তোমাদেরকে। দেখো গাইস কালার কোয়ালিটি, এই মডেলটাও দেখতে খুব কুল, এর ডিজাইনটা একদম আলাদা। এখান থেকে এভাবে কোন টাইপের। তো চলো এটাকে সাইডে রাখে পেয়ারটা বের করি। বাজার চলে আসছে। কি লাগছে তোর? কি গরম? দাঁড়া তাহলে 2 মিনিট বাইরে দাঁড়া। কি ঠান্ডা লাগতেছে। कहना क्या चाहते हो? দাঁড়া 2 মিনিট। ঠান্ডা যা গাইস রোদ্রু। গাইস এবার আস্তে আস্তে বক্সগুলো বের করি। প্রথমে এই দুটো টপ বের করব, তারপর এই পেয়ারটা বের করব। গাইস এখানে পেয়ার সেট করা কমপ্লিট, এবার খালি ওয়্যার কানেকশনটা করতে হবে। তো চলো ওয়্যার কানেকশনটা করে নিই। এখানে কানেকশন কমপ্লিট, এবার চলো এমপ্লিফায়ারের কানেকশনটা করে নিই। এখানে মেশিনে ব্যবহার করছি স্ট্রেঞ্জারের 4K, আর মিক্সচারে ব্যবহার করছি SXR6, আর স্টেবিলাইজার আমাদের 5 কিলো। আর এদিকে কানেকশনও কমপ্লিট, এবার চলো সাউন্ড চেকটা করে নিই। গাইস দেখো থাম্বনেলে ছবি তোলার জন্য কত কষ্ট। দুটো টপ ছিল পিছনে, ওটাকে নিয়ে আসলাম সামনে। তারপরে এই মনিটরগুলো ঠিক করতেছি কোথায় লাগানো যায়। প্রথমে এই টপের উপরে লাগালাম, ভালো লাগছে না, সেটা এখন নিচে দিচ্ছি। নিচে দেখতে একটু ভালো লাগছে। আর গাইস চেক করব সবটাই, হয়তো এই দুটো টপ পেয়ারটা একবারে চেক করব, তারপর এই মনিটর দিয়ে পেয়ারটা চেক করব। তো সবটাই চেক করব, তোমরা ভিডিওতে লাস্ট অবধি থাকো। জয় বিশ্বকর্মা বাবা। গাইস সেখানে যা ছিল সব ফাড়া করে দিলাম, কারণ এইটাই খালি টেস্ট হবে, পরে এগুলা কানেক্ট করব। এখানে রাখা আছে। তো চলো এইটা আগে সাউন্ড টেস্ট করে নিই। Frequency. গাইজ আমার 3 মিনিট সব জোরে পড়ে যাবে মনে হচ্ছে যা। আর অবশ্যই ভাইব্রেটটা বেশি হবে, কারণ চাপা জায়গায় লাগাইছি, সাউন্ডটা তো একটু বেশি হবে। মজা নেই আ রাহা হ্যায়। তো গাইস এটা তো সাউন্ড আমরা শুনলামই। তো এরপরে এটার সাথে দুটো টপ লাগিয়ে চেক করব। 4 কিলো মেশিন দিয়ে বাজাবো, তোমরা ভিডিওতে লাস্ট অবধি থাকো, সব দেখাবো। 4 কিলো মেশিন দিয়ে করবো চেক, কোনো ব্যাপার না, সেরকম বেশিক্ষণ তো বাজাবো না, নর্মালি সাউন্ড চেক করবো বাস। ভাবছিলাম মনিটরটাও দিব, কিন্তু মনিটরটা দিলাম না, বেশি লোড পড়ে যাবে। তো ওই দুটো টপ আর এই এক পেয়ার, তো তোমরা লাস্ট অবধি থাকো। গাইস এই দুটো টপও এটার সাথে কানেকশন করা কমপ্লিট। তো এবার চলো সাউন্ড টেস্টটা করে নিই।
গাইস আমাদের সাউন্ড চেক করা কমপ্লিট। নর্মালি এখানে যদি CA20 থাকতো বা আরও চায়না যেটা MT-1601 ওগুলা থাকলে সাউন্ড চরম। এবার নেক্সট ভাবছি যে CA20টাই নিব। চলো এগুলা রেখে দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে বক্স গুছানো কমপ্লিট, আর অবস্থাটা একদম ঘামে শেষ, এখন স্নান করতে হবে। তো তোমাদের সাউন্ড চেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। সাউন্ডটা আরও বেটার হতো যদি আমরা এখানে CA20 বা MT-1601 ইউজ করতাম বা আউজা এগুলো যদি ইউজ করতাম চায়না মেশিন, তাহলে সাউন্ড চরম। স্ট্রেঞ্জার তো স্ট্রেঞ্জারের ডাবিংটা খুব কম, এটাতে সেরকম আর কি বেসটা আসে না। তো নেক্সটে ভাবে রাখছি CA20টা নিব। তো ভিডিও তোমাদের ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ভাইকে এভাবে সাপোর্ট করতে থাকো। দেখা হবে নেক্সট ব্লগে। জয় হিন্দ, জয় ভারত।